সাধারণত চৈত্র মাসের শেষের দিকে এরকম কুয়াশা দেখা যায় না। তো হঠাৎ করেই আজকে আমাদের এই পাবনা জেলাতে এরকম কুয়াশার দৃশ্য দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি এই সুন্দর কুয়াশা ভেজা সকালের দৃশ্য দেখার জন্য। এপ্রিল মাসের 6 তারিখ আজকে, আর বাংলার চৈত্র মাস প্রায় শেষের দিকে, সেহেতু ভাবাই যায় না যে এরকম কুয়াশা দিনের বেলায় যেখানে 33 ডিগ্রি 34 ডিগ্রি তাপমাত্রা হয়ে আছে, সেখানে এরকম কুয়াশা অবিশ্বাস্য। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।